তোমার আমার দূরত্ব হয়তো শত শত মাইলের, কিন্তু চোখ বন্ধ করে একবার চেয়ে দেখো, একবার ভেবে দেখো আমি তোমার কত কাছে। প্রিয়তমা, আজ আর তোমার জন্য আমার চোখে জল আসে না, কারণ তোমার জন্য অপেক্ষা করতে করতে আজ আমি ক্লান্ত হয়ে গেছি। অপেক্ষাটাও আজ আর করি না ফিরে পাওয়ার জন্য, তবে যেখানেই থাকো ভালো থাকো। অবহেলা পেয়ে বেঁচে থাকাটা মৃত্যুর চেয়ে যন্ত্রণাদায়ক, যেটা তুমি কখনো কোনো দিনও বোঝনি। কিছু কিছু ভালোবাসা মনের অজান্তে পূর্ণতা পায়, কিন্তু বাস্তবতায় এসে দেখা যায় অপূর্ণতায় পরিপূর্ণ। তোমার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই, তবুও মাঝে মাঝে কেন জানি না আমার হৃদয়টা তোমার জন্য ছটফট করে, তোমাকে দেখতে চায়, স্পর্শ করতে চায়। মানুষ কখনো ইচ্ছে করে কাঁদে না, কাঁদায় তার প্রিয় মানুষগুলো, আর প্রিয় মানুষের দেওয়া সেই যন্ত্রণার স্মৃতিগুলো। কাল থেকে তোমাকে ভুলে যাব, এই কথাটা আমি প্রতিদিন ভাবি, প্রতিদিন ভাবি তোমার কথা চিন্তা করে আর নিজেকে কষ্ট দিব না, প্রতিদিনই ভাবি। কিন্তু প্রতিদিন আবার তোমার কথাই মনে পড়ে যায়, তোমার স্মৃতিগুলোই মনে করিয়ে দেয় তুমি আমারই, আমি তোমারই। কিন্তু এগুলো তো এখন শুধু কল্পনা। পৃথিবীর আর কেউ সেই স্থানে বসতে পারবে না যে স্থানে আমি তোমাকে বসিয়েছি। সেই স্থানে আর কারোর বসার যোগ্যতা কখনো কোনো দিনও হবে না। দূর থেকে অনেক কিছু সুন্দর, সেগুলোকে দূরে থাকতে দেওয়াটাই ভালো। আর সেই জিনিসগুলো কাছে পেতে চাইলে কষ্ট সৃষ্টি হয়ে যায়। যদি কষ্ট বিক্রি করতে পারতাম, তাহলে এই পৃথিবীতে মনে হয় আমি সব থেকে বেশি ধনী হতাম। এই পৃথিবীর অনেক মানুষ প্রকাশ্যে কিংবা অনেক আড়ালে ভালোবাসে, ভালোবাসতে চায়, কিন্তু সবার ভালোবাসা পূর্ণতা পায় না। এমন কিছু ভালোবাসা আছে যেগুলো শুধু কল্পনাতেই সুন্দর, বাস্তবে তার রূপ প্রেক্ষাপট ভিন্ন রকম। আমার কিছুই ভালো লাগে না তোমাকে ছাড়া, এই কথাগুলো বলার মানুষটা আজ আর আমাকে মনে করে না। চোখ বন্ধ করলেই যে আমার স্পন্দন বুঝতে পারত, সেই মানুষটা আজ আমাকে ছাড়াই, আমার সাথে কথা না বলেই অনেক ভালো আছে। জীবনটা কি অদ্ভুত, তাই না? সারা জীবন লড়াই করে বাঁচতে হয় শুধুমাত্র মৃত্যুর জন্য, আর নিজেকে কষ্ট করতে হয় অন্য কাউকে খুশি করার জন্য। নিজেকে এত কষ্ট দিয়ে যখন কাউকে অনেক খুশি করতে চাই, যখন সেই মানুষটি খুশি হতে পারে না, তখন কষ্টের কোনো শেষ থাকে না। অভিমানকে হৃদয়ে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, ভালোবাসার নষ্ট হয়, ভালোবাসার মধুরতা আস্তে আস্তে কমে যায়। তাই অভিমানকে পুষে রাখতে নেই। যদি ভালোবাসার মানুষটা মান ভাঙাতে না জানে, তাহলে তার উপর অভিমান করে কোনো লাভ নেই। সব কিছু ভুলে তোমাকে ক্ষমা করে দিয়েছি, কারণ আমি জানি ক্ষমা করলেও তোমার কোনো ক্ষতি নেই, ক্ষমা না করলেও তোমার কিচ্ছু যায় আসে না। তাই শুধু শুধু হৃদয়ের ভিতরে তোমার জন্য অভিমান লুকিয়ে আর লাভ কি? তাই তোমাকে ক্ষমা করে দিয়েছি। ভালোবাসার মানুষটিকে কখনো কাঁদাতে নেই। যদি ভালোবাসার মানুষটা তোমার জন্য কাঁদে, তবে মনে রেখো সে তোমাকে প্রকৃত ভালোবাসে। প্রিয় মানুষটাকে মিস করার যন্ত্রণা কতটা কষ্টের একমাত্র সেই মানুষটাই জানে, যে তার প্রিয় মানুষটার জন্য অধীর আগ্রহে
অপেক্ষা করে। হয়তো পৃথিবীতে অনেক কিছুই আছে, তাই হারানোর কষ্ট পৃথিবীকে স্পর্শ করে না। কিন্তু যে হারায় সে জানে কষ্টের গভীরতা কতটুকু। প্রিয়তমা, পুরো পৃথিবীর সঙ্গ আমার দরকার নেই। আমি শুধু তোমাকে চেয়েছিলাম আর তোমাকেই পেয়েছিলাম। তবে তুমি কেন হঠাৎ করে আমার জীবন থেকে অনেক দূরে চলে গেলে? আমার অপরাধ কি ছিল? ভুল কি ছিল? আমার দোষ কি ছিল? আমার কমতি কি ছিল? তুমি বুঝতে না দিয়েই চলে গেছো, হয়তো অভিমানে, নয়তো আরও বেশি সুখের আশায়। মাপ করে দিও প্রিয়তমা, যদি তোমার মনে কোনো কষ্ট দিয়ে থাকি। কে জানে, আজ বেঁচে আছি, কাল হয়তো বেঁচে নাও থাকতে পারি। কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে যখন অবহেলিত হতে হয়, অপমানিত হতে হয়, কষ্ট পেতে হয়, তখন সেই মানুষটাকেই মূল্য দেয়া বন্ধ করতে হয়। আমিও বারবার ভেবেছি তোমাকে নিয়ে আর ভাবব না, তোমাকে নিয়ে একটুও চিন্তা করব না, তোমাকে একটুও মূল্য দিব না। কিন্তু দিন শেষে তোমার স্মৃতিগুলো আমাকে ভালো থাকতে দেয় না। তোমার প্রতি যে মানুষটা যতটুকু গুরুত্ব দেখাবে, তোমারও উচিত সেই মানুষটাকে ততটুকু গুরুত্ব দেওয়া। তাহলে দেখবে জীবনে সুখী হতে পারবে। আমার মতো কারো সাথে এভাবে আর ভালোবাসার অভিনয় করো না। যদি কখনো শুনতে পাও এই পৃথিবী থেকে আমি বিদায় নিয়েছি, শেষবারের মতো দেখতে এসো, আর যেন চোখের দুফোঁটা জল ফেলো না। কারণ তোমার চোখের জল আমি কখনো সইতে পারি না, আর কখনো পারবো না। পারলে ক্ষমা করে দিও, শুধু শুধু অভিশাপ দিও না। যা পেয়েছ তাই নিয়েই ভালো থেকো, আর যা হারিয়ে ফেলেছ তা নিয়ে কখনো ভেবো না। কারণ যেটা পাওনি সেটা তোমার নয়, যেটা তুমি পেয়েছ সেটাই তোমার জন্য বরাদ্দ ছিল। সম্পর্ক ভেঙে যাওয়ার ফলে মানুষ পরস্পর মানসিকভাবে আঘাত পেয়ে থাকে, আবার অনেক মানুষ শত্রু হয়ে যায়। আমি কখনো তোমার শত্রু নই। আগে যেমন তোমাকেই চেয়েছিলাম, তোমাকেই ভালোবাসতাম, এখনো চাই, এখনো ভালোবাসি। তোমার শত্রু আমি কখনো নই। তোমার হাতে হাত রেখে পাশাপাশি চলতে চেয়েছিলাম। চিরচেনা সেই পথগুলো আজও আছে। আমি আজও সেই পথে চলি তোমার স্মৃতিগুলো নিয়ে। তুমি আর আমার পাশে নেই, কষ্ট তখনই হয়। আজ পৃথিবীর কোনো এক পাষাণী মানুষের জন্য আমার হৃদয়টা খুব কষ্ট পাচ্ছে। কিভাবে সেই মানুষটাকে বোঝাবো সে আমার জীবনে কতটুকু জায়গা জুড়ে আছে। ভুল করে হলেও যাকে একবার ভালোবেসে ফেলা যায়, শত শতবার চেষ্টা করেও তাকে মন থেকে কখনো ঘৃণা করা যায় না। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায়। একজন হয়ে যায় জীবন্ত লাশ, আর অন্য একজন খুঁজে নেয় সুখের পৃথিবী। জীবনে কিছু মানুষ থাকে যারা কাছে থাকলেও কাঁদায়, আবার দূরে গেলেও আরো বেশি কাঁদায়। আমি এমন একজনকে চাই যে আমাকে বুঝবে, একটু চোখের আড়াল হলে আমাকে পাগলের মতো খুঁজবে। আমি পেয়েছিলাম, সেই মানুষটাই তুমি ছিলে। কেন তুমি হঠাৎ করে আমাকে ভেঙে চুরমার করে দিলে? একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে, যখনই সে বুঝতে পারে সবাই তাকে নির্মমভাবেই ঠকিয়ে যাচ্ছে। জোর করে কারো আপন হতে যেও না, বিনিময়ে অবহেলার পাহাড় আর কিছুই পাবে না, যা তুমি কখনো সহ্য করতে পারবে না। সুখ জিনিসটা মরীচিকার মতো, সারাটা জীবন
তার পিছনে দৌড়েই তাকে ধরতে পারা যায় না। মিথ্যা ভালোবাসার কাছে পরাজিত হয়ে শত শত নিষ্পাপ মানুষ আজ জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছে। মেনে নিতে কষ্ট হলেও এটাই সত্যি, দূরত্ব বাড়লে গুরুত্ব বোঝা যায়।